হ্যালো ভিউয়ার্স, লেটস টক অ্যাবাউট চ্যানেলে তোমাদের অনেক অনেক ওয়েলকাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের বেবিদের যদি ঠান্ডা লেগে থাকে, সর্দি হয়ে থাকে, ভেতরে যদি কফ থাকে, তো এই ক্ষেত্রে আমরা বাড়িতে কি ব্যবস্থা নিতে পারি যাতে বাচ্চাদের নাকটা যেটা বন্ধ হয়েছে সেটা ঠিকঠাকভাবে খুলে যায়, ভেতরে জমে থাকা সর্দিটা আস্তে আস্তে বেরিয়ে যায়, ইত্যাদি ইত্যাদি। তো চলো হাত দেরি না করে ফটাফট ভিডিওটা স্টার্ট করি। যখন আমি ছোট ছিলাম বা আমাদের বয়সী যারা তোমরা আছো তারা কিন্তু আমরা অনেক সময় দেখেছি যে যখন আমাদের ঠান্ডা লেগে থাকতো তখন অনেক সময় কালো জিরেকে একটা কাপড়ের মধ্যে পুঁটুলি তৈরি করে নাকে ধরতে বলা হতো, খানিকটা ঘষে নিয়ে তারপর সেটা নাকে ধরতে বলা হতো। তো আমরা ধরতাম। তো এরকম আমার ক্ষেত্রেও ঘটেছিল, নাকে যখন সর্দি ছিল, নাক বন্ধ ছিল, তখন কালো জিরে পুঁটুলি ধরতাম নাকের সামনে এবং নাকটা দেখতাম একটু খুলে গেছে, পরিষ্কার হয়ে গেছে। তো এই ব্যাপারটা কিন্তু বহু বছর ধরে চলে আসছে এবং আমি আমার ছেলে যখন একটু বড় হলো এবং যখন ওর ঠান্ডা লাগার মতন সমস্যা হলো, নাক বন্ধ টন্ধ ছিল, তখন কিন্তু আমিও ওকে এরকম কালো জিরে দিয়ে, কাপড়ের মধ্যে কালো জিরে দিয়ে তারপর সেটার একটা পুঁটুলি তৈরি করে ঘষে ঘষে ওর নাকবার নাক দিয়ে টানলো, যেটা নাক বন্ধ ব্যাপারটা সেটা কেটে গেছে। বাট অদ্ভুতভাবে আমি একটা জিনিস যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে যখন আমি একটা সারাদিনের মধ্যে বেশ কয়েকবার ওর নাকের সামনে কালো জিরে পুঁটুলি দিলাম, তো দিয়ে দেখলাম যে ওর মধ্যে বেশ কিছু লক্ষণ প্রকাশ পাচ্ছে। আর সেই লক্ষণগুলো দেখে আমার মনে হলো যে যে নাকের যে সর্দির সমস্যাটা ছিল সেটা যেন আরো বসে গেল। এবং তারপর আমার মনে হলো যে ওর একটু বড় বড় করে দম নেওয়ার মতো, মানে একটু বড় বড় করে হাঁ করে দম নেওয়ার মতন কিছু লক্ষণ ওর মধ্যে দেখা দিচ্ছে। আমি তারপর নিজেও আমার মধ্যে, মানে আমারও স্বাভাবিকভাবে সর্দি কাশি হয়েছিল, তো আমি নিজেও আমার নাকের মধ্যে ওরকম ধরলাম এবং আমি খুব সূক্ষ্মভাবে রিয়েলাইজ করলাম যে কালো জিরে থেকে কিছু গুঁড়ো গুঁড়ো বা এরকম কিছু গিয়ে অনেক সময় কি করে সর্দিটাকে আমাদের চেপে দেয় এবং তার ফলে কিন্তু অনেক বেবিদের দম নেওয়ার মতন সমস্যা বা শ্বাসকষ্টের মতন সমস্যা হলেও হতে পারে। তো এর জন্য আমি কালো জিরেটা দেওয়া বন্ধ করে দিলাম। তারপর যখন আমি এইভাবে এই বিষয়ের ওপর আরও একটু কিছু খোঁজ খবর নিলাম এবং জানতে পারলাম যে জোয়ান যেটা হয়, নর্মাল জোয়ান, সেই জোয়ানকে যদি আমরা রোস্ট করতে পারি এবং রোস্ট করার পর সেটাকে যদি একটা পুঁটুলির মধ্যে নিয়ে সেটা নাকের মধ্যে দিই, তো জোয়ান থেকে কিন্তু সেই ধরনের এমন কিছু পার্টিকেলস বেরোয় না যেটা সর্দিটাকে বসিয়ে দিচ্ছি বা সেখান থেকে দম নেওয়ার মতন সমস্যা হচ্ছে। ওকে, তো আমি তখন কী করলাম, একইভাবে আমি জোয়ানটাকে রোস্ট করলাম এবং একটা পুঁটুলির মধ্যে নিয়ে আমি ফার্স্টে নিজের ওপরে ট্রাই করলাম যে দেখি আমার এরকম কোনো সমস্যা হচ্ছে কিনা। তো নাকটা দেখলাম পরিষ্কার হয়ে গেল এবং যে একটা সর্দির যে ব্যাপারটা সেটা আস্তে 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 কাটতে লাগলো এবং আমি একটু রিলিফ পেলাম। তো যখন আমি আমার ওপরে দেখে এটা ফল পেলাম ভালো, তারপর আমি আমার ছেলের ওপরে এটা অ্যাপ্লাই করলাম। আর এই একইভাবে যখন আমি এই জোয়ানের পুঁটুলিটা বানিয়ে আমার ছেলের নাকের কাছে ধরলাম, তো আমি যেটা দেখলাম যে ওর যে সমস্যাটা কালো জিরে থেকে হয়েছিল সেই ধরনের কোনো সমস্যা কিন্তু এখান থেকে হয়নি এবং যে নাকের যে খুলে যাওয়ার ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল এবং আস্তে আস্তে যে ভেতরে জমে থাকা সর্দিগুলো এই জলের মতন টাইপেরই আস্তে আস্তে বেরোতে থাকলো, নাকটাও কিন্তু পরিষ্কার হয়ে গেল। তো এটা এই ব্যাপারটা এই জোয়ানের পুঁটলি তৈরি করে যখন আমি ফার্স্টে নিজের ওপরে তারপর আমার ছেলের ওপরে অ্যাপ্লাই করে দেখলাম যে হ্যাঁ সত্যি ভালো কাজ হচ্ছে, তখন আমার মনে হলো যে হ্যাঁ যেটা আমি শুনেছি সেটা অ্যাকচুয়ালি কাজ করে। তো তার জন্যই তোমাদের সাথে এটা আমি শেয়ার করছি যে বাচ্চাদের যদি নাক বন্ধ হয়ে থাকে, সর্দিতে ঠান্ডা লেগে নাক বন্ধ হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু এই জোয়ানের পুঁটুলি, মানে রোস্ট করা জোয়ানের পুঁটুলি বেশ ভালো কাজে দিয়ে থাকে। তো চলে বা তোমাদেরকে দেখাই যে আমরা কিভাবে বাচ্চাদের জন্য এরকম জোয়ানের পুঁটুলি, নট অনলি ফর বেবিস, আমাদের জন্য কিন্তু এটা বেশ কাজে দেয়। তো বাড়িতে আমরা কিভাবে এরকম জোয়ানের পুঁটুলি তৈরি করতে পারি এবং বাচ্চাদের যে নাক বন্ধের সমস্যা বা এই সর্দি জমে থাকার সমস্যাটা থেকে বাচ্চাদেরকে রিলিফ দিতে পারি। ওকে, তো ভিডিওটা তোমরা দেখো আর আমার কথাগুলো কিন্তু শুনতে থেকো। ভিডিওটার পরে আমি আরও বেশ কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো দেখো, ফার্স্টে আমি একটা প্যানকে একটু গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি 1 টেবিল চামচ মতন জোয়ান দিয়ে দিচ্ছি। এই জোয়ানটা কতটা পরিমাণে দেবে সেটা কিন্তু তোমার উপরেই নির্ভর করছে। আর এই জোয়ানটা একদম প্লেন জোয়ান, কোনো রকম নুন বা লেবু কিচ্ছু মেশানো নেই, একদম প্লেন জোয়ান দিয়ে কিন্তু এই পুঁটুলিটা বানাতে হবে। ইন্ডাকশানের পাওয়ারটাকে আমি মিডিয়াম থেকে লোয়ের মধ্যে রেখেছি, খুব বেশি হাই ফ্লেমে বা হাই পাওয়ারে কিন্তু করা যাবে না। তো এইভাবে জোয়ানগুলোকে আমি একটু স্প্রেড করিয়ে দিলাম যাতে ভালোভাবে রোস্ট হতে পারে। আর মাঝে মাঝে কিন্তু এটাকে একটু নেড়ে নেড়ে দিতে হবে যাতে সব দিকটা ভালোভাবে রোস্ট হয়। আস্তে আস্তে বেশ ভালো গরম হয়ে যাচ্ছে এবং আমি আবার হাতা দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। তবে একদম খুব বেশি করে কিন্তু নাড়া যাবে না, তাহলে জোয়ানটা গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, মানে জোয়ানগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে।
তো যাতে গুঁড়ো গুঁড়ো না হয় সেরমভাবে আলতো আলতো করে নাড়তে হবে। যখন দেখবে আস্তে আস্তে জোয়ানের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, একটু লালচে লালচে মতন হয়ে যাচ্ছে এবং সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন কিন্তু ইন্ডাকশানের পাওয়ারটা বা আগুনের যে ফ্লেমটা সেটা বন্ধ করে দিতে পারো। এরপর এরকম একটা সুতির পাতলা পরিষ্কার কাপড় আমি নিয়েছি। দেখো কাপড়টা কিন্তু বেশ পাতলা, যত পাতলা হবে তত সহজে জোয়ানের নির্যাসটা আমাদের নাকে যাবে। খুব মোটা কাপড় ব্যবহার না করাই ভালো। তো এরকম একটা পরিষ্কার রুমালের মধ্যে বা কাপড়ের মধ্যে আমি জোয়ানগুলোকে ট্রান্সফার করে নেব। এই কাজটা একটু তাড়াতাড়ি করতে হবে, মানে জোয়ানগুলো গরম থাকতে থাকতেই এই রুমালের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর ফটাফট করে রুমালটাকে ভালো করে চারপাশ দিয়ে বেঁধে একটা পুটুলি মতন তৈরি করতে হবে। আমি পুটুলিটাকে গার্ডার দিয়ে ভালো করে টাইট করে দিচ্ছি। যতটা ভালো করে টাইট করা যায়, তাহলে নির্যাসটা আর বাইরে বেরোবে না, এই আর কি। এইভাবে যখন তোমরা দেখবে যে পুটুলিটার মধ্যে যে জোয়ানগুলো রয়েছে সেগুলো বেশ গরম গরম রয়েছে এবং নির্যাস ভালো মতন বের হচ্ছে, তো তখন এটা বাচ্চাদের নাকের সামনে আমরা রাখতে পারি। খুব ছোট বাচ্চা হলে নাকের সামনে রাখার দরকার নেই, বালিশের পাশে যেখানে বাচ্চা শুয়ে থাকে এরকম আশেপাশে রাখলেই হবে। তো এটা বেশ গরম গরম আছে। এবার আস্তে আস্তে যখন এটা ব্যবহার করতে করতে বা নাক দিয়ে টানতে টানতে এটার নির্যাসটা কিন্তু আবার কমে যাবে, তখন আবার পুটুলি থেকে জোয়ানগুলোকে বার করে একটু রোস্ট করে বা গরম করে নিতে হবে। তারপর আবার এরকম পুটুলি বেঁধে বাচ্চার নাকের সামনে ধরতে হবে। এইভাবে তোমরা বাচ্চাদের জন্য জোয়ানের পুটুলি বানাতে পারো এবং সেটা ব্যবহার করতে পারো। চাইলে আমার মতন আগে নিজেদের ওপরে এটা প্রয়োগ করে দেখতে পারো, তারপর বেবির ওপরে অ্যাপ্লাই করতে পারো। আমার তো মনে হয় সেটাই সবথেকে ভালো হয়। আর এইভাবে কিন্তু আমরা চাইলে বাচ্চাদের যে নাক বন্ধের সমস্যাটা সেটাকে ঠিক করতে পারি। সর্দি বসে থাকে তো সেটাকে বের করে দিতেও এটা কিন্তু অনেক সময় হেল্প করে থাকে। বাট সবসময় বলবো যে প্রত্যেক বেবি কিন্তু আলাদা আলাদা। যদি কোনোভাবে তোমার মনে হয়, কারণ দেখো হয় কি, সর্দি ব্যাপারটা না একটা ট্রিটমেন্ট হয় যেগুলো সর্দিটাকে বার করে দেয়, আবার এক টাইপের ট্রিটমেন্ট হয় যেটা সর্দিটাকে শুকিয়ে সেটাকে সারিয়ে দেয়। তো তোমাকে লক্ষ্য করতে হবে তোমার বেবির উপরে কোনটা কাজ করছে, কিভাবে কাজ করছে। যদি তোমার মনে হয় কোনোভাবে, যেটা আমি লক্ষ্য করেছিলাম কালো জিরের ক্ষেত্রে, তোমার যদি কোনো সময় মনে হয় যে না এরকম কিছু একটা করার ফলে মনে হচ্ছে বাচ্চার বুঝি সর্দিটা বসে যাচ্ছে বা দম নেওয়ার মতন সমস্যা হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সতর্ক হয়েও। এইভাবে মোট কথা আমি উপকার পেয়েছি। তোমরা চাইলে কিন্তু এটা বাচ্চাদের নাক বন্ধের সমস্যাটাকে কাটানোর জন্য, সর্দিটাকে একটু বার করে দেওয়ার জন্য এই ব্যবস্থাটা নিতে পারো। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা, আর আমাদের চ্যানেলের সঙ্গে অ্যাটাচ থেকো। থ্যাংক ইউ।